তাহলে আর ব্যাকরণে খফ নয় যেতে ধরনের হাসানি আছে ব্যাকরণে কফ হয়ে আইতে গেলে এই ভিডিওর মাধ্যমে এই ভিডিওর সাইডে যে অনেক কফ ইয়াম বন্ধ করবে যেমন নাকি আর তো কিছু কিছু হাসানি আইদে আর কিছু কিছু হাসে দি এই লেটন নয় তাহলে এবারে হলো ড্রাই কফ তাহলে যেটা নাকি আর হাসানি বেরাম ও তাহলে এবার সাথে সাথে না কি নয় ইয়ানি লেটন নয় এবারে হবে ড্রাই কফ ইয়ানি আরেকখান হতলে হ নন প্রোডাক্টিভ কফ বলি হই পারে তাহলে আর যেটা নাকি আর তো হাসাবের হতে হতে লেট হয় মানে হাসাইও বাদে লেট হয়ে এবারে হবে প্রোডাক্টিভ কফ বলি হ ইয়ানি ওয়েট কফ ইয়ানি যেটা নাকি আর তো হাসাই মানে লেট হয়ে হাসি মানে এবারে হবে প্রোডাক্টিভ কফ বলি হবে নম্বর মাসে বাকিন কফ যেটা নাকি আর আরেকবার হাসে দি এই বুলুক বুলুক না হাসে আর বুলুক বুলুক হাসা দি এবারে হবে বাকিন কফ বলি হোক এবারে হবে বাকিন কফ ইয়ানি হাসাবের মধ্যে যেটা নাকি গতলা ফাড়ি ওরা আওয়াজ দিয়ে এরকম বুলুক বুলুক না হাসি এবারে হবে বাকিন কফ বলি হইব হাসে আর না সিনা আর এদিকে ওই জামাই সিনা মাতি মাতি হাসে আর মানে যেটা নাকি সিনা জামাই এবারে সিনা মাতি মাতি হুঁত হুঁত করে আওয়াজ দিয়ে সিনা আওয়াজ দিয়ে দিবে নাকি হাসে এবারে হবে ওয়েপিন হুঁত ইয়ানি এবারে হবে ওয়েপিন কফ বলি হবো ওয়েপিন কফ বলি হইব সব ধরনের হাসানি আছে যেটা নাকি হাসানির ফতে রক্ত কলাই আর গাল তো রক্ত নয় হাসানির ফতে লেটার ফতে কি রক্ত আই হাসাবের ফতে রক্ত আই দেখবো হাসানি আছে মানে লেটার ফতে রক্ত আইব এবার আর রক্ত নিয়ে লিব হাসানির ফতে এবারে হবে হিমোপ্টাইসিস আর রুল ওয়াট লইলে না ব্লাড অ্যাস্ট্রিক কফ বলি হইবারে বাকি আমাদের মেডিকেল টার্ম লইলে না হিমোপ্টাইসিস বলি হয় যেটা নাকি হাসানির ফতে রক্ত আই হাসানি এবারে হবে তাহলে আশা করি আমার আজ এলাতে অনেক শুধু ব্যাগ কোনো খফ নয় তাহলে এক ধরনের খবরে ডিল্লা ডিল্লা ওয়াট লইরে দেখা যায় তাহলে যে কোনো ধরনের হাসানি হোক না কেন তাহলে এই যদি মানে হি ড্রাই কফ হোক প্রোডাক্টিভ কফ হোক যে কোনো কফ হোক এইবার যদি 3-7টা 4-7টা তো যদি 4-7টার ভিতরে হয়ে গেলে এবার তো মানে অ্যাকিউট কফ বলে হয়ে রাখতে পারিবা মানে অ্যাকিউট প্রোডাক্টিভ কফ অ্যাকিউট নন প্রোডাক্টিভ কফ এরম বলে রাখবে তাহলে হিবা যদি 7টা 7.5টা তুন 8টা 9-7টা পর্যন্ত ওই দিতে গেলে এবার সাবঅ্যাকিউট কফ বলে হয়ে রাখি পারে সাবঅ্যাকিউট কফ বলে হয়ে রাখি এই 8টা 7টা তুন বিষয় দিতে গেলে ইয়ানি 2-3 মাস সত্যি বেশ লম্বা সময় যদি ফেজ করে দিতে গেলে 4 মাস 5 মাস 6 মাস এদিকে যদি ফেজ করে দিতে গেলে হাসনি বলে এবারে হবে ক্রনিক কফ यानी ক্রনিক প্রোডাক্টিভ কফ হবে ক্রনিক নন প্রোডাক্টিভ কফ হবে এর মেয়াবুদের মানে ওগুলা ক্রনিক यानी অনাদের ওখানে অ্যাকিউট কফ ক্রনিক কফ বাদে সাবঅ্যাকিউট কফ বলি হয়ে ডাকিবে